ব্রহ্মে সর্বদেবতায় নমঃ নমঃ। গঙ্গা যমুনা ভাগীরথীকে প্রণাম করে ফিরে এসেছি আমার এই স্বর্গে। কিন্তু কি আজ আমার চম্পলের সমস্ত ভাই বোনরা আমার কাছে যে আশা করেছে, কিন্তু কিন্তু তারা তো এখনো পর্যন্ত কেউ আমার কাছে ফিরে এলো না। বুঝতে পেরেছি অনেক হয়েছে রাত, তারা হয়তো সকলে মিলে ঘুমিয়ে পড়েছে। তাই আমিও করবো না বিলম্ব, আমার এই স্বর্গকক্ষে আমিও সজ্জাগত হব। আর কাল সূর্য উদয় হলে সমস্ত ভাই বোনদের কাছে আমার মনের কথা আমি পৌঁছে দিয়ে আসবো। ওহো গিয়া রে ওই বইটা কো প্রণাম করি কৌশলের মূর্তি ধরি আর বইটা কো প্রণাম করি কৌশলের মূর্তি ধরি জীবন খাই মনসার পাই
করে আমি তুমি প্রেমালি নন্দে বালা ওই সর্বনে এসো বালা আর ঘুমে থেকো না বালা এসো বালা এসো বালা এসো বালা বাবা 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 অপূর্ব সুন্দর এসেছে আমার এই স্বর্গক্ষী মা সুন্দরী মা তোমার রূপ জয় বলে দেখে আমি যে মুক্ত হয়ে গেছি এসো সুন্দরী হদরি কেন আমার কাছে এসো এসো আমি তোমায় জড়িয়ে ধরবো এসো সুন্দরী কোথায় গেল সেই অপূর্ব সুন্দরী তবে কি আমার ঘুমের ঘরে এতক্ষণে আমি স্বপ্ন দেখেছিলাম না কি বলে গেল অপূর্ব সুন্দরী এসো বলে সেই তোমার ওই দিকির সরবনে তোমায় আমি প্রেমালিঙ্গনে দেবো ওই বটবে ছেড়ে তোলে না সুন্দরীকে দেখে আমি যে পাগল হয়ে গেছি এই মুহূর্তে ছুটে যাবো সেই সুন্দরীর সঙ্গে দেখা করতে ওই দিকির সরবনে হলো না আর আমার সর্বনে যাওয়া হলো না সমস্ত আশা আকাঙ্ক্ষা আজ আমার ব্যর্থ হয়ে গেল চতুর্দিকে ঘোর অন্ধকার এই অন্ধকারে কি করে যাই আমি সেই সরবনে তীরে কি করি বা সুন্দরীর সঙ্গে দেখা করব আর আমার হলো না হরি হরি বনের কোকিল তোরা একটি বার কুহু কুহু বলে ডাক আরে তোদের ডাকি তো চতুর্দিকে প্রভাত নেমে আসবে তবে তো যেতে পারবো আমি ওই সরোবরের তীরে একটি বার কুহু কুহু বলে ডাক নিশি পোহা রে পোহা ওরে কো খিলাডা কে অনেক দূর নিশি পুহা রে পুহা আরে পুহা রে পুহা রে নিশি আছো মা কোই রাত আরে পুহা রে পুহা রে নিশি আছো মা কোই রাত আরে নিশি তো প্রভাত হলে যাই সরবনের ঘাট দেখতে দেখতে চতুর্দিকে প্রভাত নেমে এসেছে তাই তো আর করবো না বিলম্ব এই মুহূর্তে ছুটে যাবো সেই সুন্দরের সঙ্গে দেখা করতে ওই সরবনের তীরে। সরোবরে চান করতে যাচ্ছি আমি যে সরোবরে চান করতে যাবো এমনি এমনি যেতে যে আমাকে ভালো লাগছে না একখানা গান এই গানের তালে তালে দেখি সরোবরে আমি কাছে চলেই যাবো ও মাটির কলসা তোমায় নিয়ে যাবো
সরোবরে পৌঁছে গেছি। না না না, আমি তো এখন সরোবরে চানটা করিনি। আমার সুন্দর কলসে জল ভরে আমাকে তো তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। না, আর যে আমি বেশি বিলম্ব করবো না, আমার স্বামী নালে আমাকে যে বকা দেবে। না না, আমি যে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। এই তো চলে এসেছি, দেখি অপূর্ব সুন্দরী আমার জন্য কোথায় অপেক্ষা করে। যাকে দেখেছিলাম আমার ঘুমের ঘরে, সেই তো অপূর্ব সুন্দরী এসেছে এই সরোবরের তীরে। এ কি হয়ে গেল গো? তাকে যে প্রথমে দেখাই একরকম হয়ে গেছে, কিন্তু তার সঙ্গে আমি কি করে কথা বলি? যেই করে হোক সুন্দরীর সঙ্গে যে আমি কথা বলতেই হবে। মন আমার পাগল, সুন্দরী দেখি ধৈর্য নেই ধরে প্রাণে মন সুন্দরীকে দেখিয়া আমি পাগল হইলাম।
ওগো সুন্দরী, তোমার এই ভরা কলসরে জল রেখে আমার যে বড্ড পিপাসা পেয়েছে সুন্দরী। আরে শয়তান, হ্যাঁ? সামনে দেখতে পাচ্ছ না সরোবর, সরোবরে জল খেতে পারছো না? আমার সুন্দর কলসের জল তোমাকে খেতে দেবো না। সুন্দরী, এই সরোবরের জল আর তোমার ভরা কাঠের কলসার জল যদি এক হতো, আমি কি তোমার কাছে কখনো জল খেতে চাইতাম? তাহলে সুন্দরী, একবার তুমি শুধু আমায় তোমার কলসারে জল দেবে। বেশ ভালো, দূরে থাকলে যে হবে না, কাছে এসো, দু হাঁটু পেতে করে বসো, আমি সুসুর করে ঢেলে দেবো, তুমি ঢক ঢক করে খাবে। এই হলো প্রেমের মানুষের কথা। তুমি বিলম্ব কেন সুন্দরী? তাও শিগগিরই করে তুমি আমায় জানাও। তোমাকে লজ্জা করে না? বাবা সুন্দরী, এই সরোবরের তীরে তুমি আমায় জল না দিয়ে অপমান করেছিলে। এবারে তোমাকে এই অপমান করেছি। সুন্দরী, তোমার কি কিছুই মনে নেই যখন তুমি এই স্বপ্ন দিতে গিয়েছিলে আমার ঘরে, সেই কথা তোমার মনে পড়ছে না সুন্দরী? বলো, তুমি কি বলছো বলো, তোমার কথা যে আমি কিছু বুঝতে পারছি এবার না। স্বপ্নে দেখেছি তোমায় নররূপবতী হয়ে। আর স্বপ্নে দেখেছি তোমায় নররূপবতী। বলো, আর কাঠেরও কলসা দেখে করহ পীড়ন। না, শয়তান। আর স্বপ্নে দেখেছি তোমায় নররূপবতী। কাঠেরও কলসা দেখে করহ পীড়ন। স্বপ্নে দেখেছিলাম তোমায় নররূপবতী, কাঠের কলসা রেখে একটিবারই করহ বিরতি। এসো সুন্দরী, এসো। বলো, কি বলেছি? এই কথা তোমার মুখে সবাই না বলো। হয়ে নাবো, হলো বচন। ভেবেছিলাম এই সরোবরে তীরে এসে আমার এই স্বপ্ন পূরণ হতে চলেছে, কিন্তু তুমি এইসব কি বলছো সুন্দরী? তুমি হয়তো জানো না সুন্দরী, আজ আমার এই সরোবরে তীরে আমার স্বপ্ন সত্যি হয়ে যাবে, জানো সুন্দরী? বলো, তোমার স্বপ্ন কি কখনো সত্যি হতে পারে না? বলো, এ কি বলছো সুন্দরী? হ্যাঁ বলো। আমার স্বপ্ন সত্যি হতে পারে না? না, তবে তবে তোমার কিছুই মনে পড়ছে না সুন্দরী? তোমার কি কিছুই মনে পড়ছে না? না বলো না। আমার স্বপ্ন যে সত্যি হলো আমার স্বপ্ন যে সত্যি হলো তাই না? আমার স্বপ্ন যে সত্যি হলো আর ঘরে সুন্দরী কন্যা বন্ধে বহে যাও, সরোবরে হয়েছে দেখা পরিচয় জানা। তাই না? এই সুন্দরী, কার ঘরে সুন্দরী কন্যা বন্ধে বহে যাও, সরোবরে হয়েছে দেখা পরিচয় জানা। আমার স্বপ্ন যে সত্যি হলো
সত্য পরিচয় দিয়ে নাও। বালা, আমার পরিচয় দিলে তুমি আমার রাস্তা ছেড়ে দিবে বালা? অবশ্যই দেব সুন্দরী। বালা, তোমার স্বপ্ন যে মিথ্যে হলো সুন্দর তোমার স্বপ্ন যে মিথ্যে হলো না সুন্দরী না। চম্পলার মহাদান বালা সে হবে মোর স্বামী, সে তো তোমার আপন মামা, চম্পলার আমি ওয়াদানি সে তোমার তোমার স্বামী। আহ! চম্পলার মহাদান বালা সে হবে মোর স্বামী, এই বলো। সে তো তোমার আপন মামা, আমি তোমার মামা। তোমার স্বপ্ন যে মিথ্যে হলো চম্পলারা মহাদানি বলা সে হই মোর স্বামী, সে তো তোমার আপন মামা, আমি তোমার মামির সন্তান মামি। আচ্ছা সুন্দরী, আচ্ছা বলো তো, তুমি কি আমার সত্যিকারের মামি? হ্যাঁ বালা, তোমার যে আমি সত্যিকারের মামি বালা। বাবা, এই সরোবরে এসে শেষ কিনা আমি মামির সঙ্গে শেষ পর্যন্ত প্রেমের কথা বলেছিলাম। এই কথা যদি আমার চম্পলার ভাই বন্ধুরা জানতে পারে, আমি যে কাউকে মুখ দেখাতে পারবো না। হোগো হোগো মামি, বড় অন্যায় হয়ে গিয়েছে। তোমাকে চিনতে না পেরে অনেক কটু কথা মন্দ কথা বলেছিলাম। এসো, তুমি আমায় ক্ষমা করে দিও, আমি বাড়ি ফিরে গেলাম। ওই শয়তান, বড়দের কাছে কিভাবে ক্ষমা নিতে হয় সেটাও কি জানো না? হ্যাঁ? আচ্ছা বলো তো সুন্দরী, কিভাবে ক্ষমা চাইলে তুমি আমায় ক্ষমা করে দেবে? আমার কাছে এসে পাছে বলতে হবে মামিমা আমাকে ক্ষমা করে দাও, তবে তো তোমাকে আমি ক্ষমা করে দেবো বালা। বাবা, তোমার পায়ে ছেয়ে আমায় ক্ষমা চাইতে বলছো সুন্দরী? তুমি বেশ অন্যায় যেহেতু করেছি, এসো মামিমা, একটিবার তুমি আমায় ক্ষমা করে দাও। এসো এসো এসো, এবার শুনে কখনো বলে দোষ কিছু না। কিসের কি সম্পর্ক শাস্তি কখন দেয়? কখনো বলে দোষ কিছু না। রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্তি কখন দেয়? এসো এসো, আমি কখনো করলে সুন্দরী দোষ কিছু নাই। আর রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্র দেখুন। হই রাধা কৃষ্ণ রে বালা, দেবতার মিলন হয় রে। রাধা কৃষ্ণ রে বালা, দেবতার মিলন হয় রে। দেবতার তুলনা দিচ্ছ ঠিকানা হয় রে। রাধা কৃষ্ণ রে বালা, দেবতার মিলন। দেবতার তুলনা দিচ্ছ ঠিকানা। রাধা কৃষ্ণ রে বালা, দেবতারই মিলন, হে মানুষ হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কারণ বালা? সারা সত্যি তোমার এই ধর্মের কাহিনী। এসো, আমি তোমায় জড়িয়ে ধরবো। এসো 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 সুন্দরী, এসো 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 সুন্দরী, এসো এসো। কোথায় কত দূরে পালিয়ে যাবে সুন্দরী? আমি তোমার পিছনে ধর করবো। দাঁড়াও সুন্দরী।
বলো শোনাবে হ্যাঁ বালা এসো দাও এসো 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 সুন্দরী আমার কাছে এসো আমি তোমায় এসো আসবে না এবার সুখে যাও তুই মধুদান জোর করিয়া আমি তোমার করবাইয়া হে মোরে কি বললে সুন্দরী এই সব কথা তুমি আমার চম্পকবাসীদের গিয়ে বলবে তবে হলো তো তুমি আর কি বলবে প্রাণের ভয়ে পূর্ব সুন্দরী পালিয়ে গেল তবে আমার একটি কথা শুনে রাখো সুন্দরী যাহা কিছু করেছে এই সরবরাতীরে আমার এই জয় বেনের তাপে এই সমস্ত কথা যদি গিয়ে বলো চম্পকনগরে কি করতে পারবি আমায় মাহিয়ার বাপে